ভিডিও বাংলা স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আলী। আজকে আমরা শিখব একটি পাওয়ার সাপ্লাই কিভাবে টেস্ট করে এবং একটি নতুন পাওয়ার সাপ্লাই কিভাবে চেঞ্জ করবেন। অর্থাৎ আপনার কম্পিউটারে পাওয়ার পাচ্ছে না, সেই পাওয়ার না পাওয়া পরিস্থিতিতে আপনি কিভাবে বুঝতে পারবেন যে আপনার কি নষ্ট হয়েছে, পাওয়ার সাপ্লাই নষ্ট হয়েছে নাকি মাদারবোর্ড নষ্ট হয়েছে। আমি আজকে শিখাবো কিভাবে একটি পাওয়ার সাপ্লাই কম্পিউটার ছাড়াই চেক করা যায় এবং সেই সাথে কিভাবে একটি নতুন পাওয়ার সাপ্লাই লাগিয়ে আপনারা কম্পিউটারটিকে আবার রান করতে পারবেন। এখন আমরা সিকিউরিটি খুলবো। সিকিউরিটি খোলার জন্য প্রথমে যে দুটো নাট আছে নাটগুলো খুলবেন। নাটগুলো খোলার পরে এক পাশ থেকে চাপ দিয়ে কেসিংটাকে খুলবো। খোলার পরে এটাকে এক পাশে রাখি। সিকিউরিটিটাকে আমরা এভাবে রাখি, অন করে দেখি। পাওয়ার দেওয়ার পর এখানে দেখুন, পাওয়ার দেওয়ার পরে এখানে প্রসেসর যে কুলিং ফ্যান আছে সেই কুলিং ফ্যানটা ঘুরছে না, অর্থাৎ আমার এখানে পিসিতে যে পাওয়ারটা সেই পাওয়ারটা সে পাচ্ছে না। এখন আমরা চেক করে দেখবো পাওয়ার সাপ্লাইটা ভালো না খারাপ। সেই জন্য এখানে প্রথমে মাদারবোর্ডের সাথে যে পাওয়ার সাপ্লাই থেকে আসা পাওয়ার কর্ড আছে সেই পাওয়ার কর্ডটাকে খুলবো। এই যে এটাকে খুলবো, এটাকে আমরা হাতে নেব। হাতে নিয়ে এই পাওয়ার কর্ডটা দেখুন একটা নচ আছে এখানে, এই নচটাকে খেয়াল করবেন। নচটার পাশেই এদিক থেকে 1 2 3 4 অর্থাৎ এই 3 4 নম্বর যে দুইটা কেবল আছে, এই দুইটা কেবল 3 4 এই দুইটা কেবলকে আমরা শর্ট করে দেখবো। আপনি যদি চিন্তা থাকে চিন্তা দিয়ে দেখবেন। আমি একটা তারকে ছোট করে, ঠিক আছে, একটা তারকে ছোট করে তার দুইটা মাথা বাইর করে এই দুইটা পয়েন্টে শর্ট করতেছি। শর্ট বলতে এই পয়েন্ট 3 এবং 4 এই দুটো পয়েন্টে তারটাকে আমরা শর্ট করে দেখবো যে আমার পাওয়ার সাপ্লাইটা রান আছে কিনা। দুটো তারকে শর্ট করার পরে এখানে আমরা দেখি এখানে ফ্যানটা ঘুরে কিনা, অর্থাৎ সিপিউর পিছনে যে ফ্যানটা আছে সেটা পাওয়ার সাপ্লাই ঘুরতেছে না। তার মানে কি আমার এই ফ্যানটা, এই সিপিউর পাওয়ার সাপ্লাইটা নষ্ট। ঠিক আছে, এখন আমরা পাওয়ার সাপ্লাইটিকে চেঞ্জ করব। চলুন আমরা আরেকটি নতুন পাওয়ার সাপ্লাই প্রতিস্থাপন করা শিখি। প্রথমে ভাববো না যে আমার মাদারবোর্ড নষ্ট বা কম্পিউটার নতুন কিছু নষ্ট। প্রথমে পাওয়ার না পেলে পাওয়ার সাপ্লাইটিকে চেক করবেন। চেক করার পরে আপনি নতুন একটি পাওয়ার সাপ্লাই কিনে নিয়ে আসবেন বাজার থেকে। আমি নতুন একটি পাওয়ার সাপ্লাই কিনে নিয়ে এসেছি, সেই পাওয়ার সাপ্লাইটি এখন আপনাদেরকে প্রতিস্থাপন করে দেখাবো। প্রথমে পাওয়ার কর্ডটিকে খুলে দিবেন, কারণ বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে কাজ করাই ভালো, না হলে যে কোনো মতো দুর্ঘটনা ঘটতে পারে। এখান থেকে নাটগুলো খুলবেন, যে নাটগুলো আছে নাটগুলো খুলবেন, 4টা নাট। এই 4টা নাট খোলার পরে এখানে পাওয়ার সাপ্লাইটিকে এখন আমি বাইর করে নিয়ে আসবো। তার আগে এখান থেকে এই যে নসটা, যেটা গ্রাফিক্স কেবল, গ্রাফিক্স ডিসপ্লে পোর্টটা, এই গ্রাফিক্স এই পোর্টটা যদি না লাগানো থাকে আপনার পিসি রান হবে কিন্তু ডিসপ্লে আসবে না। এই কেবলটা খুলবো, সাথে অনুষঙ্গিত অন্যান্য পাওয়ার কেবলগুলো আছে হার্ড থেকে, অন্যান্য কেবলগুলো খুলবো। তো মানে আমরা শিওর হলাম যে আমার এই পাওয়ার সাপ্লাইটা নষ্ট। এখন আমরা নতুন পাওয়ার সাপ্লাই কিনে নিয়ে এসেছি। নতুন পাওয়ার সাপ্লাইটিতে আপনাদেরকে কিন্তু দেখাবো কিভাবে নতুন পাওয়ার সাপ্লাই আপনি প্রতিস্থাপন করবেন। এটা বাংলাদেশি গ্লোবাল ব্র্যান্ড সুন্দর একটি প্রোডাক্ট, কম দামের ভিতরে ভালো পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই অবশ্যই রেটেড পাওয়ার সাপ্লাই ইউজ করা ভালো। রেটেড বলতে এক একটা রেটেড পাওয়ার সাপ্লাই দাম 3.5 থেকে 5,000 6,000 10,000 15,000 টাকা আছে। যেহেতু এটা আমরা হোম ইউজ করবো অথবা ছোটখাটো কাজ ইউজ করবো, আমার বেশি গ্রাফিক্সের কাজ নাই, তার কারণে আমি কম দামের ভিতরে ভালো, অর্থাৎ মোটামুটি একটু ভালো মানের পাওয়ার সাপ্লাই কিনে নিয়ে এসেছি। এখন আমরা পাওয়ার সাপ্লাই 3 এবং 4 নম্বরে, নচের পাশে 3 এবং 4 নম্বর পয়েন্টটাকে শর্ট করব। শর্ট বলতে আপনার অন্য কোনো পয়েন্ট শর্ট করলে আবার পাওয়ার সাপ্লাই জ্বলে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য খুব সাবধানের সহিত শুন বা ব্যান্ড হলে ভালো। এটা দিয়ে এখানে প্রথমে 3 নম্বর দিলাম, তারপর এখানে 4 নম্বর পয়েন্টটিকে শর্ট করব। 3 এবং 4 নম্বর এই দুটি পয়েন্টকে শর্ট করার পরে আমরা এখানে পাওয়ার বাটনের এই পাওয়ার বাটনটিকে অন করব। অন করলে দেখুন পাওয়ার সাপ্লাইটি রান হচ্ছে, অর্থাৎ ফ্যানটিকে ঘুরতেছে এবং এই পাওয়ার সাপ্লাই যে ভালো সেটা আমরা টেস্ট করতে পারলাম। তাহলে আমরা এখানে যে জিনিসটা শিখলাম সেটা হচ্ছে যে কিভাবে একটি পাওয়ার সাপ্লাই পিসি ছাড়া অর্থাৎ সিপিইউ ছাড়া মাদারবোর্ড ছাড়া কিভাবে একটি পাওয়ার সাপ্লাইকে আপনি চেক করতে পারবেন। কারণ আমরা জানি যে কম্পিউটারের সাথে না লাগালে পাওয়ার সাপ্লাই চেক করা যায় না, কিন্তু আপনাদেরকে আমি আজকে স্পেশাল চিপটা দিলাম। সেটা হচ্ছে যে কিভাবে একটি পাওয়ার সাপ্লাই আপনারা পিসি ছাড়াও চেক করতে পারবেন। কেমন? এখন আমরা এটাকে অ্যাসেম্বল করে ফেলি। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে পাওয়ার সাপ্লাই চেক করতে হয়।
অ্যাসেম্বলিং করার জন্য পাওয়ার পোর্টটিকে ডিসকানেক্ট করব। ডিসকানেক্ট করে এখানে এই পয়েন্টটাকে উপরে দিয়ে দেবো, এই ভাঁজের সাথে লক করে এখান থেকে এটা নিচের দিকে এখানে পয়েন্টগুলোর সাথে মিলবে এবং এই ফুটগুলো সম্পূর্ণ আলাদা আলাদা থাকবে। নাট লাগানোর নিয়ম হচ্ছে যে প্রথমে কোনায় কোনায় আপনি প্রথমে এই কোনা লাগালে সাথে সাথে তার উল্টা বিপরীত কোণে লাগাবেন, কখনো পাশাপাশি নাট লাগাবেন না। নাট লাগানোর নিয়ম হচ্ছে যে কোনায় কোনায়, এই কোনায় একটা দিবেন আর তার উল্টা পাশে আরেক কোনায় আরেকটা নাট দিবেন, ঠিক সেম ভাবে অ্যাজ ইট ইজ। এই কোণে একটা দিবেন, তার বিপরীত পাশে কোণে একটা দিবেন। আমরা পাশাপাশি নাট লাগাবো না, কোনায় কোনায় লাগাবো, যার কারণে ফিটিংটা ভালো হবে কোনায় কোনায় লাগালে। এখন এখানে আসি আমরা প্রথমে মাদারবোর্ডের ATX পাওয়ার কর্ড কানেকশন, যেটা ATX পাওয়ার কানেকশনটাকে সংযোগ দিব। নচটা এই নচের এই পাশের দিকে লাগাবো, এখান দিয়ে চাপ দেব জাস্ট এখানে পয়েন্টগুলো মিলে। জোড়াজোড়ি করলে কখনোই লাগবে না, পয়েন্টে মিললেই তখনই লাগবে। তারপর দেবো আমরা ডিসপ্লে পোর্টটি, 4 পিনের যে ডিসপ্লে পোর্ট আছে, ডিসপ্লে পাওয়ার পোর্টটি দিলাম। আর খেয়াল রাখবেন কেবলগুলো যাতে এলোমেলো না থাকে, আপনার প্রয়োজন এগুলোকে গুছাই নেবেন, অর্থাৎ একটা কেবলের সাথে একটা কেবলকে গুছাই নেবেন যাতে পরবর্তীতে এটা সিপিউর ভিতরে সুন্দরভাবে সাজানো থাকে। আমি এটাকে আলাদা করে এখানে দিয়ে দিলাম। ওকে, এবার আমরা হার্ড ডিস্কের কানেকশনটি দিয়ে দিব। নতুন মাদারবোর্ড গুলোতে 8 পিন থাকে, যার কারণে ওইখানে এটা লাগে, যেহেতু আমাদের এটা 4 পিনের আগের মাদারবোর্ড, যার কারণে এখানে এই পোর্টটি লাগলো না। এখন আমরা পিসির পাওয়ার কেবলটা লাগাই দেখব। এখানে পাওয়ার কেবলটা দিব। অবশ্যই পাওয়ার কেবল দেওয়ার আগে এই সুইচটাকে অফ করবেন, সরাসরি লাগালে পাওয়ার সার্কিট যে কোনো সময় শর্ট সার্কিট হতে পারে। এটাকে অন করি, অন করার পরে এখন এখানে পাওয়ার সুইচ দিই, দেখুন আমার সিপিইউটা অন হয়ে গেছে। ঠিক আছে, এখন যে 3টা শব্দ দিচ্ছে সেটা হচ্ছে র্যামের শব্দ। আমার র্যামটা হয়তো কোন কারণে ঠিকমতো প্লেস হয় নাই, যার কারণে বিপ শব্দ দিচ্ছে। কম্পিউটার বিপ শব্দ দিলে বুঝতে হবে র্যামের প্রবলেম। সেক্ষেত্রে র্যামটাকে খুলে পরিষ্কার করে আবার লাগাই দিলে বিপ শব্দটা চলে যাবে। দেখুন আবার অফ করলাম, র্যামগুলোকে খুললাম। র্যামগুলোকে খোলার পরে একটু মুছে আবারও লাগাই দেন। র্যামটাকে খুলে আবার যখন লাগাবেন তখন নচগুলোতে কট করে আওয়াজ করে শব্দ করে লেগে যায়। আবার পাওয়ার কট দিয়ে অন করলাম। এবার পিসিটা এক শব্দে আর কোনো সাউন্ড না দিয়ে চালু হয়ে গেল। তাহলে আমার কম্পিউটারে আপাতত এখানে যে র্যামের কাজটা ছিল সেটাও শেষ করলাম। শেষ করে এখানে আমরা ফিটিং করে দেবো। ফিটিং করে বক্সটা ফিটিং করে এখানে সিপিইউ পারে যে 2টা নাট আছে, নাটগুলো লাগিয়ে এটাকে কাজ কমপ্লিট করব। এখন আজকে আমরা শিখলাম কিভাবে একটি পিসির পাওয়ার সাপ্লাই নষ্ট হয়ে গেলে সেই পাওয়ার সাপ্লাইকে আপনি চেক করবেন, কারণ সাধারণত বাসায় অতিরিক্ত পাওয়ার সাপ্লাই বা অফিসে অতিরিক্ত পাওয়ার সাপ্লাই থাকে না। তাহলে আপনার পাওয়ার সাপ্লাই নষ্ট হয়েছে কিনা সেটা কনফার্ম হবেন এই পয়েন্ট দিয়ে, অর্থাৎ ওই 2টা পয়েন্টকে শর্ট করে নিশ্চিত হবেন যে আপনার পাওয়ার সাপ্লাই নষ্ট হয়েছে নাকি অন্য কিছু। পাওয়ার সাপ্লাইটা যখন নষ্ট হয়েছে আপনি কনফার্ম হবেন, একটি পাওয়ার সাপ্লাই কিনে নিয়ে আসবেন। কিনে নিয়ে আসার পরে পাওয়ার সাপ্লাইটাকে রিপ্লেস করবেন এবং পাওয়ার সাপ্লাই টেস্টের সিস্টেমটা তো বুঝতে পারলেন। এবং সেই সাথে কম্পিউটার খোলা রাখার কারণে অনেক সময় বালু করে র্যামে যদি কোনো কারণে বালু ধরে, র্যামে যদি কোনো কারণে সমস্যা দেখা দেয় সেটা কিভাবে সলভ করে সেটা আমি দেখালাম। কারণ র্যাম যদি ঠিকমতো না পায় তাহলে পিসি ডিসপ্লে হয় না, শুধু বিপ শব্দ দেয়। ওই বিপ শব্দটাকে কিভাবে ঠিক করে সেটা আমি আপনাদেরকে দেখালাম। তাহলে আজকে এই কয়েকটি টিপস দিয়ে আপনাদেরকে আমি যে ভিডিওটি দেখালাম সেটা আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। আজকের মতো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।